নমস্কার বন্ধুরা, ট্রিপল এস বেঙ্গলি ট্রাভেলার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এখন চলেছি শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীতে, বাঙালির শ্রেষ্ঠ জায়গা আর একটা ঘরও বলতে পারেন, যেখানে বাঙালি সারা বছর যায় এবং তাদের কোনো বিরক্ত নেই। সবসময় তারা আনন্দের সঙ্গে সেখানে যাত্রা করে এবং কিছুদিন কাটিয়ে আসে। তাই আমরাও আজকে চলেছি, শতাব্দী এক্সপ্রেস আমাদের ট্রেন, আমরা সেই উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি এবং কিছুক্ষণের মধ্যেই আমরা ট্রেনের কাছে পৌঁছে যাব হাওড়া স্টেশনে। সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা করছি। আপাতত আপনারা রাস্তাটা দেখুন। নির্ধারিত সময়ের আগেই আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ট্রেন স্টেশনে এলো। আমাদের ট্রেন শতাব্দী এক্সপ্রেস, ট্রেন নাম্বার 12277। সঠিক সময় 2:15 হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল।
पराठा दही और मिष्टी, और वेज पनीर राइस दाल पराठा दही मिष्टी अचार। ঠিক আছে, ওকে, ঠিক। একটা চিড়ে ভাজার প্যাকেট, এটা ছোলা ভাজার প্যাকেট, এটা একটা সোন পাপড়ি, আর টিকিট আছে, গুটকে কচুরি, হ্যাঁ, বিকেলের স্ন্যাক্স। শতাব্দী এক্সপ্রেসে আজ আমাদের রাতের ডিনারে ছিল পনিরের তরকারি ভেজ নিয়েছিলাম আমরা, তাতে ছিল জিরা রাইস, পনিরের তরকারি, আর সাথে ছিল গরম গরম ডাল, আর দুটো গোলাপ জামুন ছিল, আর ছিল তার সাথে দই এবং আচার, আর 2 পিস গরম গরম চাপাটিগুলো গরম ছিল এবং নরমও ছিল, আর খাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল, যেটা আমাদের খুব ভালো লেগেছে। শতাব্দীতে এই ধরনের খাবার আমাদের খুবই ভালো লেগেছে। অবশেষে আমাদের ট্রেনটি সঠিক সময়ে পুরী স্টেশনে পৌঁছেছিল রাত 9:50 আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে।